हेलो फ्रेंड्स, अस्सलाम वालेकुम, वेलकम बैक टू माय चैनल एफडी कुकिंग स्टूडियो। व्यूअर्स आशा करी सबाई भलो आछेन। तो आमार आजके रेसिपी होच्छे पिज्जा। तो पिज्जा कीभावे बासाई सहजे तैरी करा जाए सेई प्रसेसटी आमी आपनादेरके देखाबो। तो पिज्जा ओभेनेओ तैरी करा जाए, चूलाए तैरी करा जाए। तो आमी आजके पिज्जाटी चूलाए तैरी करे देखाबो। तो व्यूअर्स आशा करी भिडियोटी शेष पर्यन्त देखबेन एबं आमार साथेई थाकबेन। तो व्यूअर्स प्रथमे आमी पिज्जार डोटी तैरी करे निब। तो पिज्जार डो तैरी करार जोन्नो एखाने आमी 3 कप परिमाणेर मयदा निएछि, टक दई निएछि 2 टेबिल चामच परिमाण, ईस्ट निएछि 2 टेबिल चामच, चीनी 1 टेबिल चामच, लवण परिमाण मतो आर कुसुम गरम पानी निएछि। तो व्यूअर्स सब उपकरण देखानो शेष। एखन आमी एकटी बाटिते कुसुम गरम पानी दिए दिब। कुसुम गरम पानी 1 कप परिमाणे दिए आमी 2 टेबिल चामच ईस्ट दिए ढाकना दिए 10 मिनट रेखे देब। तो बस ईस्टी फुले उठा पर्यन्त अपेक्षा करब। तो आमार ईस्टी फुले उठते 10 मिनट समय लेगेछे। तो बस 10 मिनट पर फिरे आसलाम, देखुन ईस्टी फुले उठेछे। एखन आमी पिज्जार डोटी तैरी करे निब। व्यूअर्स जे ईस्ट मिश्रित पानीते आमी चीनी लवण परिमाण मतो दिए भालो करे घुटे नेब। घुटे एखन मयदा दिए दिच्छे। तो मयदा दिए भालो करे मयन करे डो तैरी करे नेब। व्यूअर्स आलादा पानी लागले आपनारा चाइले आलादा पानीओ दिते पारेन। आर दिए दिच्छे आमी टक दई। तो पिज्जा डोते टक दई दिए बनाले पिज्जा डोटा अत्यंत सुंदर है एवं सॉफ्ट है, ताई आमी टक दई दिए पिज्जा डोटी तैरी करछी। तो व्यूअर्स भालो करे मथे पिज्जा डोटी तैरी करे निब। तो व्यूअर्स 10 मिनिटेर मतो आमी पिज्जार डोटी मथे भालो करे मयन करे निएछि। एखन आमी डोटिर उपरे तेल दिए आबारो मयन करे निएछि। एबार सामान्य परिमाणे ময়দা ছিটিয়ে দিলাম উপর দিয়ে। তো আবারো ময়ন করে নিচ্ছে। তো পিজ্জার ডো তৈরি করতে হলে পিজ্জার ডোটি ভালো করে মথে ময়ন করে নিতে হবে। এখন উপরে সামান্য পরিমাণে তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। তো ভিউয়ার্স 1 ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন ডোটি ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে এবং পিজ্জা তৈরির জন্য পারফেক্ট ডো তৈরি হয়েছে। তো ভিউয়ার্স এখন আমি আবার মথে নিব। তো ভিউয়ার্স পিজ্জার ডোটি এক পাশে রেখে এখন আমি পিজ্জা ফিলিং তৈরি করে নেব। व्यूअर्स जे पिज्जा फिलिंग बा पिज्जा कीमा तैरी करते आमार एखाने सब उपकरण देखाच्छी। एखाने निएछी टमेटो कुची आधा कप परिमाण, गोल स्लाइस करे काटा प्याज, गोल स्लाइस टमेटो एवं शसा, मुरगीर बुकेर मांस सिद्ध करे नाओ 1 कप परिमाण, प्याज कुची 1.5 कप परिमाण, गाजर कुची 1 कप परिमाण, आदा रसुन बाटा 2 टेबिल चामच, सोयाबीन तेल आधा कप परिमाण, पिज्जा सस 2 टेबिल चामच, मजरेला चीज निएछि कुचि ग्रेट करे 1 कप परिमाण, लवण परिमाण मतो आर एखाने गुड़ो मसला आइटेम हलुद गुड़ो 1 चा चामच, गोलमरिच गुड़ो आधा चा चामच, मरीच गुड़ो आधा चा चामच आर गरम मसला गुड़ो आधा चा चामच, तेजपाता 2টি আর লাগছে সামান্য পরিমাণে ময়দা। তো বিয়ার সব উপকরণ দেখানো শেষ। এখন আমি চুলায় পিজ্জা ফিলিং তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তো চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি কিমাটি ভেজে নেব। তো ব্যাস প্যানে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল
आधा कप परिमाण दिए एखन प्याजगुलो भेजे नेब। तो प्याजगुलो बेशी भाजा दरकार नाई, नरम हवा पर्यन्त भेजे नेब। বেশ প্যাঁচগুলো ভাজা হয়ে গিয়েছে, যে এরকম নরম হালকা নরম করে ভেজে নিলেই হবে। এখন আমি বাকি যে উপকরণগুলো আছে সেগুলো একে একে দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা। বেশ আপনারা চাইলে মুরগির মাংসের পরিবর্তে গরুর মাংসও দিতে পারেন, সমস্যা নাই। যে কোনো মাংস দিয়ে পিৎজা তৈরি করা যায়। এখন আমি টমেটো কুচি, গাজর কুচি সব দিয়ে দিলাম, আর মুরগির সিদ্ধ করে রাখা বুকের মাংস দিয়ে দিচ্ছি। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ভেজে নেব। বিয়ার্স পিৎজা ফিলিংটি তৈরি হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দরভাবে ভেজে নিলাম। তো বিয়ার্স এখন আমি ময়দার ডো থেকে একটি পিৎজার জন্য অল্প পরিমাণে ডো নিয়ে নিব। তো এখন ভালো করে আর একটু মথে নেব। পেঁয়াজ দেখুন ভালো করে মথে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমি অর্ধেক পরিমাণে ডো নিয়ে নিলাম। পেঁয়াজ এটিকে গোল শেপ করে রুটি বেলে নেব। বেশ এই যে রুটিটি এরকম থিকনেস হলেই হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। তো রুটিটি তৈরি করে ফেললাম। এখন আমি একটি পিৎজা প্যান নিয়েছি, এই যে এরকম একটি প্যান, এটা আপনারা সুপার শপে কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিলেই হবে। তো এখন প্যানে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি যে রুটিটি আছে সেটি পিৎজা প্যানে দিয়ে দিলাম। তো দিয়ে মাঝখানের অংশ পাতলা করে সাইডগুলোকে মোটা করে দেব। তো দেখেন এই যে হাতের সাহায্যে এরকম দেবে দেবে মাঝখানের অংশ পাতলা করে সাইডের অংশগুলো মোটা করে দিচ্ছি। তাহলে পিৎজাটা সুন্দরভাবে পারফেক্টভাবে হবে। এজন্য মাঝখানের অংশ পাতলা রেখে সাইডের অংশগুলো মোটা রেখে তৈরি করে নিতে হবে রুটিটি। তো সাইডে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে ডিজাইন করে দেওয়াতে। এবার সাইজে এরকম হাতের সাহায্যে এরকম মুড়িয়ে মুড়িয়ে দিলেই সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। বেশ হয়ে গেছে। এখন কাটা চামচের সাহায্যে আমি রুটির মাঝখানগুলোকে একটু ছিদ্র করে দিচ্ছি, তাহলে পিৎজাটি সুন্দরভাবে হয়ে যাবে। তাই কাটা চামচের সাহায্যে পিৎজার রুটিটিকে ভালো করে গেঁথে দিতে হবে। তো বেশ এখন আমি ডিমের পলপ ব্রাশ করে দিচ্ছি, ডিমের পলপ দিয়ে দিচ্ছি রুটিটির উপর। তো দিয়ে এখন পিৎজা সস দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে পিৎজা কিমা তৈরি করলাম সেই কিমাটি দিয়ে দিচ্ছি। তো বেশ বাসায় অতি সহজেই পিৎজা তৈরি করা যায়, অতটা ঝামেলা নাই। এখন আমি উপরে টমেটো কুচি, গাজর কুচি সব দিয়ে দিব। আপনারা চাইলে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, তো আমি আজকে ক্যাপসিকাম দিই নাই। সামান্য পরিমাণে বাসার টমেটো শসা দিয়েই তৈরি করে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মজরেলা চিজ।
এখন এই যে গোল স্লাইস করে রাখা শসাগুলো দিয়ে দিলাম। এখানে আমি অরিগেনো ইউজ করছি, তো অরিগেনো দিলে পিৎজা স্বাদটা মনে হয় একটু বেশি লাগে, তাই আমি অরিগেনো দিয়ে দিচ্ছি। তো আপনারা এটা সুপার শপে কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গোল স্লাইস করে রাখা টমেটো এবং পেঁয়াজ, আবার উপর দিয়ে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। তো বিয়ার্স, আমার পিৎজাটি সুন্দরভাবে রেডি করে ফেললাম। তো আপনারা চাইলেও অন্যান্য সবজি দিয়েও পিৎজা তৈরি করতে পারেন, যার যেভাবেই পছন্দ। তো বিয়ার্স, আমার পিৎজাটি রেডি। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে রেখেছিলাম, আগেই 10 মিনিট গরম করে নিয়েছিলাম। তো 10 মিনিট পর আমি এখন পিৎজা প্যানটি পাতিলে বসিয়ে দিলাম একটি স্ট্যান্ডের উপর। তো চুলার আঁচটা প্রথমে 5 মিনিট হাই হিটে রেখে পরে লো হিটে 20 মিনিটের জন্য রেখে দিব। তো বিয়ার্স, 20 মিনিট পর ফিরে আসলাম, দেখুন পিৎজাটা কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো বিয়ার্স, দেখুন কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে বাসায় তৈরি করে ফেললাম। এখন একটি চাকুর সাহায্যে আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার পিৎজাটি। তো বিয়ার্স, দেখলেন তো চুলায় কত সুন্দরভাবে আমি পিৎজা তৈরি করে ফেললাম। তো চুলার আঁচটা প্রথমে 5 মিনিট হাই হিটে রেখে পরে 20 মিনিট লো হিটে রেখে পিৎজাটি তৈরি করে নিতে হবে। তো বিয়ার্স, আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।